তো তখন হচ্ছে শুকনো পটাশ নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আমাদের টিয়া পাখির জন্য যে ব্রিডিং বক্সগুলো, সেই বক্সগুলো ধুয়ে মুছে যে এদিকে রোদে দেওয়া হয়েছে। আজকে বিকেলবেলায় আমরা কিন্তু কলোনিতে ব্রিডিং বক্স দেওয়ার চেষ্টা করব, যদি সময়ে কভার করতে পারি। তো ইনশাল্লাহ বিকেলে আরেকটা ব্লগ হয়তো তৈরি করব। কবুতরগুলোকে ছাড়া হয় নাই, এদেরকে এখন ছাড়বো, একটু উড়াবো। অনেক নতুন বাচ্চা সেট করা হয়েছে। বাচ্চাগুলো আস্তে আস্তে পুরনোদের সাথে তাল মেলানো শুরু করছে। একটু কাছ থেকে দেখাই গেট আপটা। কবুতরগুলোর গেট আপগুলো একটু দেখেন, মাশাল্লাহ। এগুলো সব ফ্লাইং ইউনিটের কবুতর আমাদের। এগুলো সব হচ্ছে গিয়ে আগামী সিজনে পাল্লা করা হবে, রেস করা হবে ইনশাল্লাহ। সবই হচ্ছে বাচ্চা কবুতর, সবই আমাদের প্রোডাকশনের বাচ্চা। এই যে বেরোনো শুরু করছে অলরেডি। এই পার্টিশনে যা আছে সেগুলো একটু দেখাই আপনাদের এট এ গ্ল্যান্স, কারণ বের হয়ে গেলে আর দেখানো যাবে না। বাসুদ একটু দেখাবো। ওয়াও, বাচ্চাগুলোর কালার মাশাল্লাহ, ফিটনেস, গেট আপ অসাধারণ। যাও এখন সবাই বেরো। ওইটা কি চিল না বাজ? এটা কি বাজ আসছে মনে হয় একটা। সব কবুতর ভয়ে দৌড়াচ্ছে। এলোমেলো সব উড়া শুরু করছে। ওই কোন দিকে যেন চলে গেল। একটা বাজ আসছে দেখলাম একটু আগে। বামে যেগুলো বসছে এগুলোকে উড়াই দেই। নতুন বাচ্চাদের পুরনোদের সাথে তাল মেলাতে একটু সময় লাগবে। ফুল ইউনিট হইতে হয়তো আরো সপ্তাহখানিক লেগে যাবে। এখনো সবাই উড়তেছে কিন্তু এলোমেলো বিক্ষিপ্ত ভাবে। আবার একটু পরে দেখাবো না আমি। ব্রিডিং রুমে আসি, কিছু বাচ্চাও আছে আলাদা করার মতো, সেগুলোকেও এখান থেকে আলাদা করতে হবে। এই একটা মার্শাল্লাহ, সাথেরটা কই? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই দুইটা এক জোড়ার বাচ্চা। আরো তো বেশ কিছু আছে, একবারে তো সব নেওয়া সম্ভব না, দুইটা দুটাই নিতে হবে। আচ্ছা আমি দুইটা রেখে আসি। বিসমিল্লাহ। এইখানেও দুইটা বড় হয়ে গেছে মাশাল্লাহ। অনেক সুন্দর বাচ্চাগুলো মাশাল্লাহ। এই দুইটাও অনেক সুন্দর হয়েছে, সাপসিলা হবে দুইটাই মাশাল্লাহ। মাশাল্লাহ, এই যে দুইটা খাকি বাচ্চা আমার ফেভারিট। দেখেন এটা আর কত চমৎকার একটা ঝুটি হয়েছে। ওর বাবা মা দুইটার কোনোটারই কিন্তু ঝুটি ছিল না, বাট ওর ঝুটি আসছে। আর ঝুটিটাও কত চমৎকার, স্পষ্ট একটা ঝুটি, অনেক সুন্দর একটা ঝুটি হয়েছে। খাকি কবুতর আমার অনেক পছন্দের কবুতর, আর বাচ্চা দুইটাও গর্জিয়াস হয়েছে মাশাল্লাহ। যাও, এখানে কয়টা আনলাম? 6 আর 2 8টা। আরো আছে বাচ্চা, আমি নিয়ে আসতেছি মাশাল্লাহ। এই যে আরো দুইটা বাচ্চার চেহারা আর হচ্ছে গিয়ে গ্রোথ দেখলে মন ভরে যায়। এত সুন্দর ফিটনেস, চেহারাও কিন্তু কম যায় না, খুব চমৎকার।
মাশাল্লাহ, 6 আর 2 8। মাশাল্লাহ, অনেক চমৎকার বেবি। বাট এটা দেখেন, এই যে একটা ছোট্ট বক্সের মতো গুটা উঠছে, এই যে। তো আপনাদের একটা শর্টকাট টিপস দেই, যারা পুরনো কবুতর পালক তারা অবশ্যই জানেন, যারা নতুন তাদের হেল্প হবে আর কি। বিষয়টা আমি দেখাচ্ছি। এইরকম যদি ছোটোখাটো পিম্পলের মতো হয়, পক্সের মতো হয়, গোটার মতো হয়, তো বাচ্চাটাকে আগে দেখবেন যে ওর পায়খানার রাস্তার এই দিক দিয়ে আশেপাশে দিয়ে গোটা টোটা আছে কিনা। যদি দেখেন যে এই দিক দিয়ে কোনো গোটা নাই ওইরকম, তাহলে সিম্পল একটা মেডিকেশন, এই যে যে গোটাটা দেখতেছেন এটার মাথাটা একটু চিমটি দিয়ে ছিঁড়ে ফেলবেন। দেখবেন যে একটু পুজের মতো বা কষের মতো বেরোবে বা একটু ভেজা ভেজা লাগবে। তো তখন হচ্ছে শুকনো পটাশ নেবেন। আঙ্গুলের মাথায় যেটা দেখতেছেন এটা হচ্ছে পটাশ। এই পটাশটা একটু আঙ্গুলের মাথায় করে নিয়ে, মানে শুকনোটাই জাস্ট হচ্ছে ওই পিম্পলটার মাথায় ডলে দিবেন। পিম্পলের এই জায়গাটা ভেজা থাকার কারণে পটাশটা দিলে কিন্তু এটা লেগে যাবে। তো এইভাবে দিলে আস্তে আস্তে এই গোটাটা আর বাড়তে পারবে না, এটা এভাবেই শুকিয়ে যাবে। আরেকটা বিষয় সতর্ক থাকতে হবে, কোনোভাবে যেন পটাশটা কবুতরের চোখের মধ্যে না যায়। চোখের মধ্যে গেলে কিন্তু চোখটা অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে আমাদের বার্ডস ক্যানভাসের কাস্টমাইজ লেগ ব্যান্ড। কবুতরের ডাটা মেনটেন করার জন্য হচ্ছে আমরা কাস্টমাইজ ট্যাগ বানায় নিয়ে আসছি। আজকে আমরা যে কবুতরটাকে ট্যাগ পরাবো, এই কবুতরটার সিরিয়াল নাম্বার দেখেন F1075। মানে এই পাশে দেখেন সালটা লেখা আছে BD 2024 সালের 75 নম্বর সিরিয়ালের বাচ্চাটা। ওকে আমরা এখন লেগ ব্যান্ড পরাই দিব। পায়ে কত চমৎকার লাগতেছে। ও বড় হলে আর বের করা সম্ভব না এটা। তো লেগ ব্যান্ড পরানো শেষ, তার আগে কিন্তু আমরা একটু রেজিস্টারে এন্ট্রি করে নেই, আমি ওইটাও দেখাচ্ছি। রেসারদের দিয়ে ফস্টারিংয়ে দিয়েছিলাম, একটা ডিম ফুটে নাই। এটারও এখন লেগ ব্যান্ডটা পরাবো। এটা হচ্ছে খাকি কবুতরের বাচ্চা, ওর বাবা মা খাকি। তো এটার প্যারেন্টসের ডাটা এন্ট্রি করব আমরা প্রথমে। এখানে ডিটেলস কিন্তু লেখা আছে, ওর প্যারেন্টসের লেগ ব্যান্ড অর্থাৎ বাবা এবং মা দুইজনের এবং বাচ্চার নাম্বার কত, সব ডিটেলস এখানে মেনটেন করা আছে। তো এইটাকে হচ্ছে গিয়ে সিজন শেষে আমরা আবার হচ্ছে এক্সেলে এন্ট্রি করে দিব, কারণ কয়টা বাচ্চা সারভাইভ করলো, কোনোটা মাঝপথে সমস্যা হইলো কিনা, সেগুলো বাদ দিয়ে যেগুলো আমাদের থাকবে সিজনে সবগুলো আমরা হচ্ছে এন্ট্রি করে দিব। 24 712 আর আমাদের কাস্টমাইজ যেটা নাম্বার সেটা হবে হলো F176। আর এইখানে হচ্ছে ওর বাবা এবং মায়ের নাম্বারটা লিখবো। 30037 হচ্ছে ওর বাবার নাম্বার, আর ফিমেলটা হচ্ছে রাসেল ভাইয়ের, এই জন্য ওটার লেগ ব্যান্ড নাই। ওটা জাস্ট আমরা বোঝার জন্য রাসেল ভাই লিখে রাখলাম ফিমেলটা। এটা হচ্ছে আমাদের ক্লাবের ট্যাগ। দেখেন ক্লাবের ট্যাগটা কত চমৎকার হয়েছে, এই যে জাতীয় স্মৃতিসৌধের একটা প্রতিকৃতি কিন্তু দেওয়া আছে। ট্যাগের ডিজাইন, কালার সবকিছুই হচ্ছে আমার পছন্দের। বাম পায়ে আমাদের ক্লাবের ট্যাগটা পরাই, আর ডান পায়ে হচ্ছে আমাদের বার্ডস ক্যানভাসের কাস্টমাইজ ট্যাগ। এই যে দেখেন দুই পায়ে দুইটা ট্যাগ, একটা হচ্ছে ক্লাবের ট্যাগ বাম পায়ে, আর ডান পায়েরটা হচ্ছে আমাদের বার্ডস ক্যানভাসের কাস্টমাইজ ট্যাগ। আজকে কবুতরের এখানে মোটামুটি ভালোই কিছু কাজ করলাম, অনেকগুলো বাচ্চাকে ট্যাগ পরাইলাম, বেশ কিছু বাচ্চা বাইরে দিলাম। তো ভিডিওতে সব কিছু কিন্তু দেখানো হয় নাই, বেছে বেছে কিছু অংশ, চুম্বক অংশ দেখানোর চেষ্টা করছি। ওই দেখেন কবুতরগুলো অনেক সময় উড়াউড়ি করে দেন হচ্ছে গিয়ে এখন বামে বসে আছে, রোদ পোহাচ্ছে। আর যেই বাচ্চাগুলো আমরা বাইরে নিয়ে আসলাম, এই যে এখানে বাচ্চাগুলো সর্বমোট এখানে 13টা বাচ্চা আছে মাশাল্লাহ। আরও কয়েকটা বাচ্চা ভেতরে আছে যেগুলো আরও 2-1 দিন পরে দিতে হবে। আজকে চাইলে দিতে পারতাম, বাট দিলাম না। আজকের ব্লগে অন্য তেমন কিছু আর দেখাইলাম না, কবুতরই দেখাইলাম শুধু। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।